दुई कन्या सन्तान के जले डूबिए मारार अभियोग उठल मायर बिरुद्धे। मालदा चाँचल दो नम्बर ब्लकर मालतीपुर ग्राम पंचायत अनुपम नगर घटना। पुलिस सूत्रे जाना गिएछे मृत दुई शिशुर नाम माधवी मंडल और जयश्री मंडल। मृत शिशुदेर मा और दीदा के आटक करेछे चाँचल थानार पुलिस। गोटा घटना तदन्त शुरू होयेछे। स्वामी स्त्रीर बचसार जेरे घटनाटी घटेछे बोले मने करा होच्छे। अभियोग दुई कन्यार सन्तानके जले डुबिए मेरेछे अभियुक्त मामती मंडल। घटनार परेई पौंछे चाँचल थानार विशाल पुलिस बाहिनी। पुकुर थेके मृतदेह दुटी उद्धार करे प्रथमे मालतीपुर ग्रामीण हासपाताले निये जावा हय়। পরে সেখান থেকে পোস্টমর্টমের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। এদিকে এলাকায় যাতে কোনো রকম উত্তেজনা না ছড়ায় এর জন্য মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। মানুষের সমর্থন আদায় করতে শিলিগুড়িতে জনসংযোগ কর্মসূচি শুরু করলো বামফ্রন্ট। জানা গিয়েছে 10ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি অবধি জনসংযোগ কর্মসূচি চলবে। आज ये कर्मसूची उपलक्षे बामेदे समस्त बूथ के लाल पताकाय मुड़िए फेला है। मूलत राज्य मानुषर मने फेर बाम मनोभव जागिए तुलते ही तादेर ये कर्मसूची। एदिन पौर निगम 20 नम्बर वार्ड थेके ये कर्मसूची सूचना है। कर्मी समर्थक निये मानुषर दरबारे पोछान शिलीगुड़ी विधायक तथा बाम नेता अशोक भट्टाचार्य। फिल्मी कायदाय दुई पाचारकारीर पेछने धावा करे 50 लाख टाकार ब्राउन सुगार उद्धार करलो पुलिस। पाचारकारीदेर मध्ये एकजन धरा पड़लेओ अन्यजन पाली जाय। तार खोजे तल्लाशी शुरू करेछे पुलिस। गोपन सूत्रे खबर पेये मालदार कालियाचक थानार दुई अफिसार अभिषेक तालुकदार एबं रोहित दास दुजने मिले मोटरसाइकेल करे पलातक दुई पाचारकारीर पेछने धावा करे। परे एकजन धरा पड़े जाय, अन्यजन पाली जेते सक्षम हय। धृतेर नाम तौहिद शेख। ताके जेरा करे तार बाड़ी थेके प्राय 2.5 केजी ब्राउन सुगार पावा जाय। अन्यदिके तौहिदेर पलातक संगीर नाम साराफुल खान। एबार साराफुलेर तल्लाशीते नेमेछे पुलिस। মাদারিহাট বীরপাড়া ব্লকের রাঙ্গালিবাজনা ग्राम पंचायत এলাকায় तृतीय दफा दुआरे सरकार कर्मसूची आयोजित हलो। राज्य सरकारेर विभिन्न जनहितकर प्रकल्प जनगणेर काछे पौंछे दिते सरकारेर नतून उद्योग दुआरे सरकार कर्मसूची। प्रथम दफा 8 तारीखे हुए, द्वितीय दफा 22 तारीखे हुए, तृतीय दफा 9 तारीखे हुए। एदिन রাঙ্গালিবাজনা ग्राम पंचायत विभिन्न प्रान थेके हजार हजार मानुष उपस्थित हन दुआरे सरकार कर्मसूची। जनगण तादेर निजेदेर विभिन्न प्रयोजने दुआरे सरकार कर्मसूची आसें। जनगण तादेर निजेदेर समस्या प्रशासनिक आधिकारिकदेर जानान एबं सेई समस्यार समाधाने आधिकारिकरा प्रयोजनीय व्यवस्था ग्रहण करें। रोगीर चिकित्सा कराते गिए अमानविक आचरणेर अभियोग उठल চন্দননগরের एक बेसरकारी नार्सिंगहोमेर बिरुद्धे। पेटेर रोगे चिकित्सा कराते गिए शोभन साधु नामे एक रोगीर हाथ पा बेधे रखा हलो, जार फले तार शरीरेर एकाधिक जायगाय गभीर क्षत सृष्टि हयेछे। एई खबर सामने आसते रीतिमतो चांचल्य छड़िये पड़े। आपातत अन्य नार्सिंगहोमे चिकित्सा चलछे तार। ओई व्यक्तिर आबार करोना संक्रमण धरा पड़ेछे। সুবিচারের আশায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন স্ত্রী। বিষয়টি খতি দেখার আশ্বাস দিয়েছেন হুগলি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক শুভ্রাংশু চক্রবর্তী। চন্দননগরের নার্সিংহোমটির পক্ষে দাবি করা হয়েছে বেদনাদায়ক অসুস্থতা নিয়ে কোনো রোগী ভর্তি হলে চিকিৎসার প্রয়োজনে তার হাত পা শয্যার সঙ্গে বেঁধে রাখা হয় যাতে কোনোভাবে পড়ে গিয়ে বড় ধরনের বিপদ না ঘটে। বিনামূল্যে রাজ্যবাসীকে করোনা টিকা দিতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন জেলার পুলিশকর্তা ও স্বাস্থ্যকর্তাদের কাছে মুখ্যমন্ত্রী সেই চিঠি পৌঁছে গিয়েছে। তাতে এমনটাই ইচ্ছা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছেন, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের সরকার রাজ্যের সব মানুষের কাছে সম্পূর্ণ বিনামূল্যে এই প্রতিষেধক পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানের পুলিশ ও স্বাস্থ্যকর্তাদের কাছে মুখ্যমন্ত্রীর এই চিঠি পৌঁছে গিয়েছে। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রথমে ফ্রন্টলাইন কোভিড যোদ্ধাদের বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হবে। তবে তার সঙ্গে রাজ্যের সমস্ত মানুষকে বিনামূল্যে টিকা দেওয়ার ভাবনার কথা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের গোপন অভিযানে উদ্ধার প্রচুর পরিমাণে বিস্ফোরক, আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। ঘটনাটি ঘটেছে হাওড়ার গোলাবাড়ি এলাকায়। ইতিমধ্যে এসটিএফ সন্দেহভাজন দুজনকে আটক করেছে। ধৃত ব্যক্তিদের নাম আব্দুল কাদির ও ওয়াজুল হক।
পুলিশ সূত্রের খবর, শুক্রবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশিতে নামেন এসটিএফ। গোলাবাড়ি থেকে গ্রেফতার করা হয় ধৃত দুই অভিযুক্তকে। হাওড়া স্টেশনের সামনে থেকে দুই ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। তল্লাশিতে উদ্ধার হয় 15 কেজি বিস্ফোরক তৈরির সামগ্রী, 1.7 mm পিস্তল, 100 রাউন্ড কার্তুজ। ওই অস্ত্রশস্ত্র কিভাবে তাদের কাছে এলো, এর নেপথ্যে কারা রয়েছে, তা নিয়ে ধৃত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হবে বলেও জানানো হয়েছে। আলিপুরদুয়ার শহর সংলগ্ন চ্যাংপাড়া এলাকায় স্থানীয় কৃষকদের বাধায় থমকে যায় ইস্ট ওয়েস্ট করিডোরের কাজ। এদিন জাতীয় সড়ক কর্তৃপক্ষ আর্থমান নামিয়ে কাজ করতে যায়, কিন্তু স্থানীয় কৃষকদের বাধায় কাজ শুরু করা যায়নি। দুদিন ধরে পুলিশ নিরাপত্তায় কাজ চললেও পুলিশ কর্মীরা এদিন শুরুতে ঘটনাস্থলে ছিলেন না। কৃষকরা কাজে বাধা দিতে জমিতে অবস্থান বিক্ষোভ শুরু করেন। খবর পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে আসে। আধিকারিকরা বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন, কিন্তু ক্ষতিপূরণের পরিমাণ বৃদ্ধির দাবিতে কৃষকরা অনড় থাকায় এদিন কোনো কাজ করা যায়নি। ভারতীয় কিষাণ সংঘের আলিপুরদুয়ার 2 নং ব্লক সম্পাদক রতন রায় বলেন, ক্ষতিপূরণের পরিমাণ বৃদ্ধির জন্য কৃষকদের দাবি রয়েছে। অনেকে এখনো ক্ষতিপূরণের পুরো টাকা পাননি, তাই এদিন কাজ শুরু হলে আমরা বাধা দিই, জমির ওপর ধর্নায় বসি। প্রশাসনের তরফে বৈঠকের প্রস্তাব দেওয়া হয়েছে, জমি দাতাদের সঙ্গে আলোচনার পর আমরা এই বিষয়ে সিদ্ধান্ত দেব। পর্যটন কেন্দ্র মূর্তিতে হাতির হানা। হাতির হানায় ভাঙলো দুটি অস্থায়ী দোকান। একটি বেসরকারি রিসর্টের সীমানার দেওয়ালও ভেঙে দেয় দাতালটি। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। এদিন গভীর রাতে সংলগ্ন গরুমারা জঙ্গল থেকে একটি হাতি বের হয়ে মূর্তি এলাকায় চলে আসে। সেখানে একটি বেসরকারি রিসর্টের সীমানার দেওয়াল ভেঙে হাতিটি মূল মূর্তি এলাকায় চলে আসে। রাস্তার পাশে মদন রায় ও সুরজ রায়ের অস্থায়ী দোকান গুড়িয়ে দেয়। এরপর ভোর প্রায় 4:30 নাগাদ হাতিটি ফের মূর্তি নদী পেরিয়ে গরুমারা জঙ্গলে চলে যায়। মোবাইল ফোন চুরির বিরুদ্ধে জঙ্গিপুর পুলিশ জেলা বড় ধরনের সাফল্য পেল। জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত রঘুনাথগঞ্জ থানার ওমরপুরে পুলিশ গোপন সূত্রে অভিযান চালিয়ে সাইবার সেলের ট্র্যাকিং ব্যবস্থা ব্যবহার করে 77টি চুরি যাওয়া নামি দামি কোম্পানির মোবাইল উদ্ধার করলো পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুম্বাই থেকে ওই 77টি মোবাইল ফোন চুরি করে নিয়ে আসা হয়েছিল এবং 34 নম্বর জাতীয় সড়ক ধরে মালদা নিয়ে যাওয়া হচ্ছিল। রঘুনাথগঞ্জ থানা ও জঙ্গিপুর সাইবার সেলের পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওমরপুর মোড় থেকে দুজন ব্যক্তিকে আটক করে 77টি চুরি যাওয়া মোবাইল উদ্ধার করে। চুরি যাওয়া মোবাইল ফোনগুলির মূল্য প্রায় 30 লক্ষ টাকা। ধৃত দুজনকে জঙ্গিপুর আদালতে পেশ করা হয়েছে এবং তাদের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। 23 কেজি গাঁজাসহ এক পাচারকারীকে গ্রেফতার করল পুলিশ। কোচবিহার কোতলি থানার চান্দামারি এলাকা থেকে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। কোচবিহার কোতলি থানার সূত্রে জানা গিয়েছে, ধৃতের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার কামরাপাড়া এলাকায়। তার কাছ থেকে প্রায় 23 কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। পাশাপাশি একটি বাইকও বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃত ব্যক্তির বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। তিস্তার ওপর দ্বিতীয় সেবক সেতুর দাবিতে ডুয়ার্স ফোরাম ফর সোশ্যাল রিফর্মসের আন্দোলন অব্যাহত। বেশ কিছুদিন ধরে আন্দোলন চললেও এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো সদর্থক ভূমিকা দেখা যায়নি বলে অভিযোগ। এদিন মালবাজার শহরের উদীচিতে এক সাংবাদিক বৈঠকে সংগঠনের সম্পাদক চন্দন রায় জানান, এই সেতুটি ডুয়ার্সের একটি ঐতিহ্য। আগামী 23 জানুয়ারি মালবাজার থেকে সেবক পর্যন্ত একটি বাইক র্যালির আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে এদিন সেখানে অবস্থান কর্মসূচিও নেওয়া হয়েছে। 7 সকালে চা বাগানে দাপিয়ে বেড়ালো দুটি বড় হাতি সহ একটি শাবক। স্থানীয় লোকজন ও বনকর্মীদের কয়েক ঘন্টার চেষ্টায় ফেরত পাঠানো হলো বনে। ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের মেটলি ব্লকের কিলকোট চা বাগানে। এদিন 7 সকালে এক শাবক সহ 2 বড় হাতি সাকাম বনাঞ্চল থেকে কিলকোট চা বাগানের পাশ দিয়ে চাপড়ামারি বনাঞ্চলের দিকে যাচ্ছিল। পাদ্রিকুঠি এলাকায় দিনের আলো ফুটতেই হাতি দেখে স্থানীয় লোকজন হইচই শুরু করে। একটি হাতি মূর্তি নদী পেরিয়ে চাপড়ামারি বনাঞ্চলে চলে গেলেও শাবক সহ অন্য হাতিটি ঘুরে চা বাগানের দিকে চলে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বন্যপ্রাণ বিভাগের খুনিয়া স্কোয়াডের কর্মীরা। এদিকে মানুষের চিৎকার ও শোরগোলে হাতি দুটি এদিক ওদিক ছোটাছুটি শুরু করে, তাতে বনকর্মীদের কাজে সমস্যা হয়। অবশেষে কয়েক ঘন্টা চেষ্টায় বনকর্মীরা হাতি দুটিকে সাকাম বনাঞ্চলে ফেরত পাঠাতে সক্ষম হয়।
বধূর নির্যাতনের অভিযোগ এনে থানায় হাজির হলেন তৃণমূল বিধায়কের পুত্রবধূ। রাজগঞ্জের তৃণমূল বিধায়ক খগেশ্বর রায়ের পুত্রবধূ রাজগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন। বিধায়কের পুত্রবধূ পিঙ্কি দেবী অভিযোগ করে বলেন, প্রায় দু বছর আগে বিধায়কের ছেলে দিবাকর রায়ের সাথে আমার সামাজিক মতে বিয়ে হয়। বিয়েতে বাপের বাড়ি থেকে উপযুক্ত পণ দেওয়া হয়। বিয়ের কিছুদিন পর থেকে আমার স্বামী আমার ওপর নিয়মিত অত্যাচার করত। গত বছর 20 আগস্ট আমার স্বামী মদ্যপ অবস্থায় বাড়িতে এসে মারধর করে এবং পুড়িয়ে মারার জন্য আমার গায়ে কেরোসিন তেল ঢেলে দেয়। আমি কোনো রকমে পালিয়ে বাপের বাড়ি চলে আসি। বিষয়টি নিয়ে মামলা করতে চাইলেও প্রভাবশালী শ্বশুরের জন্য তা করতে পারিনি। অবশেষে শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় সুবিচারের দাবিতে পুলিশের দ্বারস্থ হয়েছি। অন্যদিকে এই বিষয়ে বিধায়ক খগেশ্বর রায় বলেন, পুত্রবধূর ওপর কোনো অত্যাচার করা হয়নি। আগামী 1 ফেব্রুয়ারি থেকে 10 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের 8টি জেলায় অনুষ্ঠিত হতে চলেছে উত্তরবঙ্গ উৎসব। ইতিমধ্যেই তার প্রস্তুতি পর্ব শুরু হয়েছে। উত্তরবঙ্গ উৎসবের প্রস্তুতি নিয়ে রাজ্য সরকারের শাখা সচিবালয় উত্তরকন্যাতে একটি বৈঠক করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। বৈঠকের পর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ বলেন, প্রতি জেলার জেলা সদর ও আদিবাসী অধ্যুষিত এলাকায় উত্তরবঙ্গ উৎসব হবে। এবার করোনা পরিস্থিতিতে উৎসবে উত্তরবঙ্গ বসে আঁকো প্রতিযোগিতা হবে না। বহিরাগত শিল্পীদের না এনে স্থানীয় শিল্পীদের দিয়ে অনুষ্ঠানের আয়োজন করা হবে। 8টি জেলার 9 জন বিশিষ্ট ব্যক্তিকে বঙ্গরত্ন সম্মান দেওয়া হবে। শিলিগুড়িতে উত্তরবঙ্গ উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান হবে। বেশ কয়েকদিন ধরে চিতাবাঘ বাগানে ঢুকছে বলে আতঙ্ক হয়ে পড়েছিলেন চা বাগানের শ্রমিকেরা। অবশেষে একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ ধরা পড়ল শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া ব্লকের মতিধর চা বাগানে। বাগানে খাঁচা পেতেছিলেন বনকর্মীরা, সেই খাঁচাতেই ধরা পড়ে চিতাবাঘটি। এদিন সকালে খাঁচাবন্দি চিতাবাঘটি দেখতে ভিড় জমে যায় এলাকায়। পরে বাগডোগরা রেঞ্জের বনকর্মীরা চিতাবাঘটিকে নিয়ে যায়। বেশ কিছুদিন ধরেই চা বাগানে চিতাবাঘ রয়েছে বলে দাবি করছিলেন শ্রমিকেরা। সেই মতো বাগান কর্তৃপক্ষ বন দফতরের সঙ্গে যোগাযোগ করে, তারপরে সেখানে খাঁচা পাতা হয়।